কটা মাছ ধরা হয়েছে এখনো পর্যন্ত? একটা না? দেখি মালটাকে দেখি। পজ করে রাখ। হ্যাঁ চলছে না পজ? চলছে তো। পিন্টু দা দেখাস তো। দাঁড়া কাকা, মাছটা দেখাবে দাঁড়া। বিশাল বড় সাইজ রে, দুটো হয়ে গেছে। দেখো দেখি মালটা, দাঁড়া আমার দেখি। পুরো হলুদ হলুদ হয়ে গেছে মালটা, বুঝতে? দুটো আছে কিন্তু, দেখা যাচ্ছে দুটো। বিশাল বিশাল সাইজ। ধরো হাত দিয়ে ধরে না। ছাড়ো। পেয়েছে একটা। হ্যাঁ ওদিকে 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 বড় আছে এটা। একবার 20 টাকা না না নিয়ে যাবে, ব্যাগটা নিয়ে যাও। দে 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 এদিকে দে। না দিয়ে দিস না, মাছটা নষ্ট হয়ে যাবে। অনেকে যায় গাদা হবে। জল জল দিয়ে দাও। হ্যাঁ দাঁড়ায় থাক দাঁড়ায় থাক। দাও পটল কোথায় কোথায়? তোরা আর জালটা ভিড়াস না, এই জালটা উঠাই নিয়ে আবার ছাড়বো এটা, তারপর ওটা ভিড়াবি, ঠিক আছে? টান করে রাখলে একটু টান করে ঢিল করে দিই জালটা। কই ঢিল দেওয়া, টান হয়ে আসছে জাল, টান কর। আর আরে দাঁড়াও, হুম চলেছে। হুম। ধারে তো মারবে, মাঝখানে মারে লাভ আছে, মাঝখানে তো যাবা। ছটা হয়েছে না, কটা করে? কালকে শোলগিলা পালতে আলো বেশি, জালের ওই পারে মাছ মেরেছে ভাই। এইটা শালা জগন্নাথই নেই বাল করছে, খালি বড় মেছের নাম এসছে এসছে। ডাবে ধর, মরে মরু যায় না দাম।
এই মালটা সেটা নাকি? এদিকে আন, এইদিকে আন। এটা অন্য মাছ। কটা দিচ্ছি? পাঁচটা। দেখি আজকে কয়টা মাছ ধরলাম। আজকে কম হয়েছে, আজকে 5টা হয়েছে। 1 2, ওই যে এদিকে 3টে, এদিকে 2টো। আর আজকেগুলো একটু বড় এসছে। কালকে একটু বেশি হয়েছিল, কিন্তু কালকে থেকে আজকে একটু বড় আছে। আবার আজকের মতো এখানে আবার আমরা আগামীকাল আসবো ঘুরতে।